কি অদ্ভুত, ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেছে, কথা বলা কমে গেছে, যোগাযোগ হারিয়ে গেছে। এখন আর ছোট্ট কোনো বিষয় নিয়ে আমাদের মধ্যে দীর্ঘ আলোচনা হয় না। তোমার উপর আমার সব অধিকার নিষিদ্ধ হয়ে গেছে, যেন তুমি কোনো এক নিষিদ্ধ বই, যার অধিকার অগ্রাধিকার স্পর্শ করার সব অনুমতি একদিন আমার কাছে ছিল, কিন্তু এখন সেই বইটা বন্ধ, ধুলোর মাঝে পড়ে আছে। তুমি ভুলে গেছো একদিন আমরা খুব পরিচিত ছিলাম, কিন্তু আমি ভুলতে পারিনি জানো। আমি এখনো থেমে আছি সেই জায়গায় যেখানে তুমি শেষবার চুপচাপ দাঁড়িয়েছিলে, আর আমি কিছু বলতেও পারিনি, তোমাকে থামাতেও পারিনি। তোমার নীরবতা তখনও কষ্টের ছিল, কিন্তু জানো সেই নীরবতায় আজ আমার জীবনের সবচেয়ে বড় জোরালো শব্দ। রহস্যকালে ঘুম ভাঙে আমার, ঠিক তখনই তোমার নামটা ফোনের স্ক্রিনে খুঁজে দেখি, কিন্তু তুমি নেই। একটা শূন্যতা এসে বসে থাকে আঙুলের ডগায়, মনে হয় তুমি হয়তো একটু পরেই মেসেজ দিবে। তোমার ঘুম ভাঙছে না কেন, একটু কথা বলো। কিন্তু না, এখন আর কেউ এমন করে বলে না, এখন আমি নিজেই নিজেকে বলি ভালো থেকো, সুখে থেকো, কারণ আর কেউ নেই সেটা বলার মতো। তুমি জানো, আমি চেষ্টা করেছিলাম তোমাকে ভুলে যেতে, কিন্তু ভুলতে পারিনি তোমার হাসি, ভুলতে পারিনি তোমার কণ্ঠ, ভুলতে পারিনি তোমার মৃদু অভিমানগুলো। কেননা মানুষ যা ভুলতে চায় ঠিক সেটাই তো বেশি মনে রাখে। তুমি যত দূরে গেছো আমি তত গভীরভাবে তোমার স্মৃতির ভেতরে ঢুকে গেছি। তোমার না থাকাটাই আজ আমার প্রতিদিনের অভ্যাস জানো। একটা সময় ছিল, দিন শুরু হতো তোমার সুপ্রভাত দিয়ে, আর রাত শেষ হতো ঘুমাও এই কথাটাই। এখন রাত নামলেই ফোনটা হাতে নিয়ে বসি, চোখ চলে যায় মেসেজ বক্সে, মনে পড়ে যায় পুরনো সেই কথাগুলো, যেগুলো এখন কেবল অতীতের প্রতিধ্বনি। আমি জানি না কেন তুমি হঠাৎ করে চুপ হয়ে গেলে, নাকি আমি বুঝিনি তোমার নীরবতা মানেই বিদায় জানিয়েছিলে। ধীরে ধীরে তুমি হারিয়ে গেছো, আর আমি শিখে গেছি হারিয়ে যাওয়ার মানে সব সময় চলে যাওয়া নয়, কখনো কখনো উপস্থিত থেকেও অনুপস্থিত থাকা যায়। তুমি আছো কোথাও না কোথাও, কিন্তু আমার কাছে নেই। তুমি জানো, রাতগুলো এখন অনেক দীর্ঘ লাগে, বালিশের পাশে তোমার নামটা জড়িয়ে ঘুমাতে চাই, কিন্তু ঘুম আসে না। কখনো কখনো মনে হয় তুমি এখনো পাশেই আছো, চুলে হাত রাখছো, মৃদু কণ্ঠে বলছো এইসব ভেবে কেঁদো না, কিন্তু বাস্তব বড় কঠিন। বাস্তবতা বলে তুমি নেই। জানো, তোমার প্রিয় গানগুলো এখন শুনতে পারি না। তোমার বলা কথাগুলো বারবার মনে বাজে। তুমি বলেছিলে মানুষের সম্পর্কগুলো নরম কাচের মতো, একবার ফেটে গেলে কখনো জোড়া লাগে না। আমি তখন হাসতাম, আজ বুঝি তোমার কথাটাই সবচেয়ে সত্যি ছিল। তুমি চলে গেছো, কিন্তু তোমার ছায়া এখনো আমার চারপাশেই ঘুরে বেড়ায়। তুমি এখন আর আমার নও, কিন্তু তোমার না থাকা প্রতিটা জায়গায় আমি তোমাকেই খুঁজি, প্রতিটা ভোরে, প্রতিটা নিঃশব্দ বিকেলে। তুমি কোথাও না কোথাও থেকে আমায় দেখো, আমার এই একাকিত্ব, আমার নীরবতা, আমার মৃদু কান্না। তুমি কি কখনো শুনতে পাও যখন আমি তোমার নামটা নিঃশব্দে ফিস ফিস করে বলি? জানো, জীবন এখন চলতে শিখেছে তোমাকে ছাড়াই, কিন্তু কোনো আনন্দই পুরোপুরি সম্পূর্ণ নয়। সব কিছুর মাঝেই তোমার অনুপস্থিতি থেকে যায়, অদৃশ্য অথচ উপস্থিত। আমি হাসি, কিন্তু হাসির নিচে তোমার নাম লুকিয়ে রাখি। আমি কথা বলি, কিন্তু প্রতিটা বাক্যের মধ্যেই তোমার ছায়া থাকে। তুমি হয়তো আজ ভালো আছো, অন্য কারো সঙ্গে কথা বলছো, অন্য কোনো আকাশের নিচে নতুনভাবে বাঁচছো। আমি তাতে দুঃখ পাই না জানো, কারণ ভালোবাসা মানে তো কখনো কখনো শুধু চাওয়ার নয়, ছেড়ে দেওয়াও এক ধরনের ভালোবাসা। তবুও মাঝে মাঝে ভাবি, যদি একদিন হঠাৎ দেখা হয়ে যায় আমাদের, তুমি কি তাকাবে আমার দিকে? তোমার চোখে কি তখনও থাকবে এক ফোঁটা পুরনো মায়া, নাকি আমিও হয়ে যাব কোনো অপরিচিত মুখের ভিড়ে হারিয়ে যাওয়া একজন মানুষ? জানি না, শুধু জানি ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেছে, আর সেই দূরত্বের ভেতর আমি এখনো তোমার ছায়া বুকে নিয়েই বেঁচে আছি।
তোমার নিষিদ্ধ বইয়ের এক নিষিদ্ধ পাঠক হয়ে। জানো প্রিয়, তাই তো মাঝে মাঝে মনে হয় ভালোবাসা আসলে চলে যায় না, ওটা শুধু চুপচাপ হয়ে যায়। ঠিক যেমন ভাঙা ঘড়িটা মাঝরাতে টিকটিক শব্দ না করেও সময়টাকে ধরে রাখে তার নিজের ভেতর, ঠিক তেমনভাবে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা চলছে, কিন্তু ভুলতে গিয়ে দেখি তুমি আরো গেঁথে যাচ্ছ আমার ভেতর। আমি জানি না কেন এমন হয়, হয়তোবা ভালোবাসা যত দূরে যায় তত গভীর হয়ে যায়। যেন কেউ নিঃশব্দে ভেতরে ভেতরে ঘরে বসে গান গায়, যার সুর বাইরে আসে না, কিন্তু ভেতরটা কাঁপিয়ে দেয় বারবার। তুমি কি কখনো বুঝেছ, আমি তোমাকে ভুলে যেতে চাইনি, আমি শুধু নিজের শান্তিটাকে ফিরিয়ে আনতে চেয়েছিলাম। কিন্তু তোমাকে হারিয়ে শান্তি নয়, আরো শূন্যতা পেয়েছি। রাতে জানালার পাশে বসে থাকি জানো, বাতাসে ভেসে আসে তোমার সেই পুরনো কথাগুলো। তুমি থাকো, আমি আছি, এখন এই কথাগুলো শুনলে আমার বুকের ভেতরটা হঠাৎ ভারী হয়ে ওঠে। আমি জানি না তুমি ভালো আছো কিনা, কিংবা অন্তত এমন ভান করছো যেমন আমি করি প্রতিদিন, মুখে হাসি রাখি, ভেতরে ঝড় লুকাই। তুমি কি কখনো শুনেছ ভালোবাসার শেষ শব্দটা নাকি নীরবতা? হয়তো সত্যিই তাই, কারণ আমরা কেউ শেষ বলিনি, কিন্তু দুজনেই চুপ করে গিয়েছিলাম। এই চুপ থাকাটা এখন একমাত্র সংযোগ আমাদের মধ্যে। যেমন করে তুমি কথা না বলেও থাকতে পারো, আমিও তেমন থাকি, কিন্তু প্রতি রাতেই তোমার নীরবতার মাঝে আমি কিছু উত্তর খুঁজি। যেমন কিছু প্রশ্নের উত্তর কেবল অনুভূতিতে থাকে, কথাই নয়। আর আমি এখন কেবল অনুভব করতে জানি, বুকে জমে থাকা তোমাকে, চোখে আসা অশ্রুকে, আর মনে বয়ে যাওয়া অপূর্ণ এক ভালোবাসা। হ্যাঁ, জানো তুমি, আমি এখন আর কিছু বলি না। তোমার নামটা এখন শুধু মনে বাজে, মুখে নয়। তুমি যে পথ ধরে চলে গিয়েছিলে, আমি আজও সেই পথের ধুলোয় বসে থাকি। না তোমার ফেরার অপেক্ষায় নয়, বরং তোমার না ফেরা মেনে নেওয়ার চেষ্টা করি। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই দেখি তুমি হেঁটে যাচ্ছ দূরে কোথাও। পেছন ফিরে তাকাও না একবারও, কেন যেন আমিও তোমাকে ডাকি না। কারণ জানি কিছু গল্পে ফিরে আসা মানায় না। তুমি যে চলে গিয়েছিলে সেটা প্রয়োজন ছিল হয়তো, আমার নয়, তোমার শান্তির জন্য। আমি শুধু প্রার্থনা করি তুমি যেন শান্তিতে থাকো, যদিও আমার ভেতরটা আজও ছাই হয়ে আছে। আচ্ছা, তুমি কি জানো ভালোবাসা যখন শেষ হয় তখন সেটা ফুরিয়ে যায় না, শুধু অন্য আরেকটা রূপে বেঁচে থাকে। তাই তো তুমি নেই, কিন্তু তোমার কথা, তোমার নীরবতা, তোমার অভিমান, সব কিছু এখন আমার প্রতিদিনের সঙ্গী। ভালোবাসা চলে গেছে, কিন্তু তার ছায়া এখনো আমার সঙ্গে হাঁটে, যখন আমি একা, যখন আমি ক্লান্ত, যখন আমি বুঝি কিছু মানুষকে হারিয়ে ফেলা মানে নিজের একটা অংশকে হারিয়ে ফেলা। হ্যাঁ হ্যাঁ, একদিন ভোরে জানালার ধারে বসেছিলাম, সূর্য উঠেছিল, আলো ছুঁয়ে যাচ্ছিল আমার মুখে। তখন হঠাৎ মনে হলো তুমি আমার পাশেই বসে আছো, কিন্তু চোখ মেলতেই দেখি আলোটা শুধু আলো নয়, তোমার স্মৃতির একরকম উষ্ণতা। আমি হাসলাম, কারণ বুঝেছি তুমি কোথাও যাওনি। তুমি আছো আমার নিঃশ্বাসে, তুমি আছো আমার প্রতিটা নিঃশব্দে, তুমি আছো আমার প্রতিটা অসমাপ্ত কথার ভেতর। হয়তো এটাই ভালোবাসার প্রকৃত রূপ, যেখানে দেখা নেই, কথা নেই, তবু দুটো আত্মা আজও জড়িয়ে আছে নীরবতার বাঁধনে। আজ আর কিছু চাই না জানো, শুধু চাই তুমি শান্তিতে থাকো, আর আমি থাকি তোমার স্মৃতির ছায়ায়, যেখানে ভালোবাসা নেই, কিন্তু ভালোবাসার অভাবও নেই। হ্যাঁ, শেষমেশ শুধু একটা কথা বলতে ইচ্ছা করে জানো, তুমি যদি কোনো দিন ফিরে তাকাও দেখবে আমি এখানে আছি ঠিক সেদিনকার মতোই। শুধু চোখে আর জল নেই, কারণ আমি কাঁদি না, শুধু মনে মনে বেঁচে আছি তোমার নাম ধরে। প্রিয়, সুখে থেকো তুমি, অনেকটা সুখে থেকো। প্রিয় দর্শক, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন পরবর্তীতে কোন ধরনের গল্প শুনতে চান। আর সবার আগে ভালোবাসার গল্পগুলো শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য আরেকটি গল্পে। ভালো থাকবেন, সুখে থাকবেন।
বাই বাই, থ্যাংকস ফর ওয়াচিং।